বন্ধুরা আজকের রেসিপির জন্য না লাগবে আটা ময়দা, না লাগবে সুজি, না লাগবে বেসন, না লাগবে ঘি। একদম ঘরে থাকা দুটো সামান্য উপকরণ দিয়ে কিন্তু তোমাদেরকে আজকে মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। আজকে হলো রথযাত্রা, তো রথযাত্রা সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো এই রথযাত্রায় কিন্তু এই মিষ্টিটা অবশ্যই কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো বন্ধুরা। ভীষণই টেস্টি ইউনিক পদ্ধতিতে আজকে তোমাদের শেয়ার করব, আর ঘরে থাকা সামান্য দুটো উপকরণ দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল দীপা রান্নাঘর, স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি 2 কাপ দুধ দিয়েছি। আর এই দুধটা সুন্দর করে জাল করে আমি এর মধ্যে দিয়েছি এলাচ গুঁড়ো, আর এখানে দিয়েছি 1/3 কাপ চিনি। তো চিনিটা কিন্তু আমি অল্প একটুই অ্যাড করেছি, কিন্তু আর কিন্তু চিনি ব্যবহার করব না। আর সুন্দরভাবে দুধটাকে ভালো করে ঘন করে জাল করে নিচ্ছি। তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা, একটা লাইক করে ভিডিওটা দেখবে, আর শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর সবাইকে জানাই রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি তো তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা এখানে আজকের এই রেসিপিটা ভীষণই ইউনিক, মানে তোমরা বিশ্বাসই হবে না কিন্তু বন্ধুরা। তো এখানে নিয়েছি আমি 1/2 কাপ চাউল। তো চাউলটা করব কি, প্রথমে আমি একটা বোল নিব, আর চাউলটাকে সুন্দর করে ধুয়ে নিব। প্রথমে চাউলটা ধুয়ে আমি সুন্দর করে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি মানে এই চাউলটাকে। আর এই চাউলটার মধ্যে না সুন্দর করে আমি জল দিয়ে আমি তো বন্ধুরা একটা কথা বলবো, এই অবধি এসে যারা লাইক করতে ভুলে গেছে একটা লাইক করে দিবে বন্ধুরা। তোমাদের লাইক আর সুন্দর কমেন্ট করে তোমার পরবর্তী ভিডিও বানাতে ভীষণ মোটিভেট করে বন্ধুরা। তো লাইক করতে ভুলবে না। তো চাউলটা কি সুন্দর করে আমি ঘষে ঘষে ধুয়ে নিয়েছি আমি। আর এখন করব কি, জল দিয়ে ঢেকে রাখবো কিন্তু বন্ধুরা। তো চাউলটাকে আমি ভিজিয়ে রাখলাম, আর এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব সাইডে। আর এখন করব কি, একটা বলে মানে ছোট পাত্রের মধ্যে বাটিতে আমি আগের থেকে দুই চামচের মতো কাস্টার্ড দিয়ে আমি সুন্দর করে হালকা নর্মাল দুধ দিয়ে আমি মিক্স করে নিয়েছি। তো কাস্টার্ডটা দিলে কী হবে, এই মানে রেসিপির মিষ্টির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। এটা ভ্যানিলা কাস্টার্ড, তো ভ্যানিলা ফ্লেভারের। তো এখন আমি করব কি, দুধটা দেখো বেশ ঘনভাবে আমার জাল করা হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে। আর এখন করব কি, অল্প অল্প করে কাস্টার্ড দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। তোমরা কিন্তু এখানে ভাবতে পারো অনেক সময় কাস্টার্ড আমি মানে এক্সট্রা করে মানে মিক্স না করে এমনিতেই দিয়ে দিই দুধে, কিন্তু কোনো সময় এমনটা করতে যাবেন না, তাহলে কী হবে, দলা পাকিয়ে যাবে কিন্তু বন্ধুরা। আগের থেকে দুধ দিয়ে মিক্স করে তারপরে অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে মিক্স করতে হবে লো ফ্লেমে। এই দেখো আমার কাস্টার্ড দেওয়াতে কিন্তু মানে মানে দুধের রঙটা কতটা সুন্দর হয়েছে, আর এটার মানে সেন্টটাও কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো বেশ এখানে কত সুন্দরভাবে আমার তৈরি করা হয়ে গেছে মালাইটা। একদম কম উপকরণে এত সুন্দর যে মিষ্টি তৈরি হয়, তোমরা কিন্তু না দেখলে বিশ্বাসই হবে না। অবশ্যই একদিন করবে, না হলে কিন্তু একদম বিশ্বাস হবে না বন্ধুরা। তো এইখানে দেখো সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে ঘন করে নিয়েছি আমি। কাস্টার্ডটা যেহেতু দিয়েছি বেশ ঘন হয়ে গেছে দুধটা। তো এখানে পুরোপুরি আমি 1/2 লিটার দুধ মানে অ্যাড করেছি, মানে 1/2 লিটার দুধ দিয়ে কিন্তু আমি তৈরি করে নিয়েছি আমি মালাইটা। তো এখন নাড়াচাড়া করে সুন্দরভাবে মিক্স করে নিলাম। তো এখন করব কি, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিব। আর এদিকে যে আমি চাউলটা ভিজিয়ে রেখেছিলাম, চাউলটা দেখো একদম নরম হয়ে গেছে কিন্তু বন্ধুরা। আর এই দেখো হাতে এইভাবে মানে সে চাপ দিলেই কিন্তু চাউলটা ভেঙে যাচ্ছে, মানে আমার চাউলটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন করবো কি, জলটাকে আমি ফেলে দিয়ে আমি সুন্দর করে চাউলটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিব। বললাম না ভীষণই ইউনিক আজকের এই মিষ্টি রেসিপিটা, একদিন না করলে পস্তাবে বন্ধুরা। মানে এতটাই টেস্টি, খেলে কিন্তু মনে হবে আরও খাই, এতটাই টেস্টি। তো চাউলটা আমি মিক্সার জারের মধ্যে সুন্দরভাবে কুচি কুচি ঢেলে নিচ্ছি। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর এখানে দেখো আমি 3 চামচের মতো টক দই, টক না এখানে মোটামুটি ধরো মিষ্টি দই হবে, 3 চামচের মতো দই আমি অ্যাড করে দিলাম চালের মধ্যে। আর তোমরা চাইলে এখানে কিন্তু কোকোনাট ব্যবহার করতে পারো, তো আমি কোকোনাট দিইনি।
তো এখানে আমি চালটা দেখো সুন্দরভাবে একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু জল অ্যাড করতে হবে না কিন্তু বন্ধুরা, একদমই জল ব্যবহার করবে না। তো আমি জল ছাড়াই কিন্তু পেস্ট করে নিয়েছি দই দিয়ে, আর সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। আর একটা বোলের মধ্যে আমি এই ব্যাটারটা ব্যাটারটা ঢালবো না, আমি যে মানে দুধ দিয়ে যে মালাইটা তৈরি করেছি ওই মালাই আমি এর মধ্যে অল্প একটু দেবো এই বোলের মধ্যে। তো এখন করব কি, আমি যেই চালটা পেস্ট করে নিচ্ছি ওই চালটা এর মধ্যে আমি ঢেলে নেব। তো মিক্সার জারটা কেচে কুচে আমি পুরো চাউলের পেস্টটা আমি ঢেলে নেব বোলের মধ্যে। এখানে মালাইটা ব্যবহার করেছি মানে কারণ আছে, এখানে আমি মালাইয়ের মধ্যে আমি এলাচ গুঁড়ো দিয়েছি, কাস্টার্ড দিয়েছি, আর এটার ফ্লেভার কিন্তু এই মানে চাউলের মধ্যে কিন্তু ঢুকে যাবে, আর খেতে কিন্তু দারুণ হবে বন্ধুরা। অবশ্যই না করলে একদম বিশ্বাস হবে না, আমি বলছি যেহেতু তোমরা অবশ্যই করে খাবে, মানে না করলে কিন্তু আমার কথাটা আমি কিন্তু মিথ্যা বলছি না বন্ধুরা, অবশ্যই কিন্তু করে খাবে। তো এইখানে দেখো ভালো করে মিক্স করে নিয়েছি আমি, ওই কাস্টার্ড মানে মালাইয়ের সাথে কিন্তু সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে, আর কালারটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে কিন্তু বন্ধুরা। এখন করব কি, একটা থালের মধ্যে আমি সাদা মানে রিফাইন তেল আমি এখানে একটু ব্যবহার করেছি, আর তেলটাকে ব্রাশ করে নিচ্ছি কিন্তু ব্রাশ দিয়ে সুন্দর করে। তো এখানে তো বড় একটা থালা আমি ব্যবহার করেছি। এখানে করব কি, চাউলের পেস্টের মধ্যে আমি দিয়ে দেব ইনো। তোমরা চাইলে এখানে বেকিং সোডা ব্যবহার করতে পারো, আমি ইনো ব্যবহার করেছি, আর ওই হাফ চামচের মতো ইনো হবে। আর এখানে আমি অল্প একটু জল দেবো ইনোটা অ্যাক্টিভ করার জন্য। তো যারা নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে, যখন আমি ভিডিও আপলোড করব নিত্য নতুন তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আমি প্রত্যেক দিন চেষ্টা করি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বা সাধারণ উপকরণ দিয়ে হেলদি স্ন্যাক্স, হেলদি রেসিপি, মিষ্টি রেসিপি শেয়ার করি বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে পারো। তো এখানে দেখো ইনোটা দিয়ে আমি সুন্দর করে অ্যাক্টিভ করে নিয়েছি, আর সুন্দর হালকা একটা ব্যাটার হয়ে গেছে কিন্তু বন্ধুরা, একদম পুরো ফ্লাফি হয়ে গেছে। আর এখন আমি করব কি, এই থালার মধ্যে আমি পুরোটা কেচে কুচে ঢেলে নেব। আটা, ময়দা, সুজি, বেসন ছাড়াই যে এত সুন্দর মিষ্টি তৈরি হয় তোমরা কিন্তু না দেখলে বিশ্বাসই হবে না বন্ধুরা, মানে না করলে বিশ্বাস হবে না। তো এখানে দেখো আমি ব্যাটারটা পুরোপুরি ঢেলে নিয়েছি, আর এখানে কড়াইতে জল দিয়ে আগের থেকে গরম করে নিয়েছি, কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিব ওই জলের মধ্যে। স্ট্যান্ডটা দিয়ে আমি করব কি, যেই থালার মধ্যে আমি পেস্টটা মানে তৈরি করে রেখেছি ওই থালাটা আমি এইভাবে বসিয়ে দিব। মোটামুটি 10 থেকে 15 মিনিট আমি এটা ভাপিয়ে নেব। তো এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো চলো 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে সুন্দরভাবে। আর এখন করব কি, আমি একটা টুথপিক দিয়ে চেক করে তোমাদেরকে দেখাচ্ছি মানে আমার রেসিপিটা মানে কতটা সুন্দরভাবে মানে বেক হয়েছে। মানে এই দেখো এখানে টুথপিকে কিন্তু একটুকু লেগে যায়নি, তার মানে আমার পুরোপুরিভাবে হয়েছে। আর এখন করব কি, একটা ওই থালাটা আমি নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে আমি ডিমোল্ড করে নেব। আর কত সুন্দরভাবে উঠে এসেছে দেখো, মানে এত সুন্দর হয়েছে না, আমার দেখে এতটা ভালো লেগেছে কি বলবো তোমাদের। তো এখানে দেখো খুব সুন্দর তৈরি হয়েছে, এতটাই জালিদার স্পঞ্জি হয়েছে। আর এখন আমি করব কি, একটা কাঁটা চামচ দিয়ে একটু আমি এইভাবে করে নিচ্ছি যাতে রসটা সুন্দরভাবে ঢুকে যায়। তো এখানে জালিদার হয়েছে অবশ্যই, তাও আমি একটু করে নিয়েছি। তো এখন করব কি, যেই মালাইটা তৈরি করে রেখেছি এই মালাইটা আমি এর মধ্যে দিয়ে দিব। অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক করতে ভুলবে না, তোমাদের লাইক আর সুন্দর কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে ভীষণ মোটিভেট করে। তো এই দেখো, আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর কমেন্ট অপশানে একটা হাইপ আছে, হাইপ করতে ভুলবে না। আর কোনো অংশে আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না, প্রচুর প্রচুর শেয়ার করবে। তো এখানে দেখো পুরো আমি এখানে মালাইটা আমি দিয়ে দিব। কিন্তু দেখতে এতটা লোভনীয় হয়েছে তাই না বন্ধুরা, দেখে কিন্তু লোভ লাগছে তাই না।
অবশ্যই একদিন করে খাবে আর আমাকে কমেন্টে জানাবে কতটা লোভনীয় হয়েছে আজকের এই রসমলাইটা বন্ধুরা। তো এখন আমি উপর দিয়ে একটু গার্নিশ করে নেব, অল্প একটু কাজু আমি গ্রেট করে দেব আর দিয়ে দিব পিস্তা। তো উপর দিয়ে আমি একটু কাজু গ্রেট করে দিচ্ছি। তো উপর দিয়ে আমি কাজুটা গ্রেট করে দিচ্ছি। তো এখন আমি একটু উপর দিয়ে আমি পিস্তা গ্রেট করে দিব। তোমরা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো বন্ধুরা। তো কম সময়ে কম উপকরণে কিন্তু বন্ধুরা কম বাজেটে মানে এত সুন্দরভাবে রসমলাই তৈরি হয়, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায় বন্ধুরা, এতটাই টেস্টি বন্ধুরা। তো কম বাজেটে এত সুন্দর রসমলাই তৈরি হয়, তোমরা কিন্তু বিশ্বাসই হবে না না করলে, তো অবশ্যই করে খাবে। তো উপর দিয়ে আমি একটু পেস্তা গ্রেট করে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, যতটা দেখতে সুন্দর হয়েছে তার দ্বিগুণ হয়েছে খেতে বন্ধুরা। তো আমি করেছিলাম কি আমি এখানে ফ্রিজে রেখে দিয়েছিলাম মোটামুটি 1 ঘন্টার মতো। তো এখন আমি একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিচ্ছি আমি সুন্দর করে। তো একটা প্লেটে আমি একটু 1 পিস আমি উঠিয়ে নিচ্ছি আর তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি মিষ্টির ভেতরটা। এই দেখো এতটা লোভনীয় হয়েছে কি বলবো তোমাদের, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। এই দেখো ভেতর অবধি রস একদম। তো অবশ্যই আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে নেক্সট পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর তোমাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি, এতটাই সফট তোমরা কিন্তু বিশ্বাস হবে না এই রসমালাইটা চাউল দিয়ে তৈরি করা হয়েছে। এই দেখো দারুণ লোভনীয় হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। টাটা। দারুণ ইয়াম্মি হয়েছে। টাটা।